আজকে আমরা বিল্ড করব 250,000 টাকা গেমিং পিসি বিল্ডের পিসি বিল্ডের প্রসেসর হিসেবে ব্যবহার করছি AMD Ryzen 9 5900X। এর প্রসেসরতে 12 কোরেস and 24 থ্রেডস রয়েছে এবং এটার পিচ ফ্রিকোয়েন্সি 3.7 GHz and ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি 4.8 GHz, আর এতে টোটাল 64 MB ফ্রি ক্যাশ রয়েছে। আর এটার আনলক প্রসেসর এবং এটা 7 ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি করা হয়েছে এবং এর প্রসেসর AM4 সকেট, আর এটা PCIe Express 4.0 সাপোর্ট করে। আর এটা 105 ওয়াট PDP সাথে আসে এবং এটা সিস্টেম মেমরি সাপোর্ট করে DDR4 3200 মেগাহার্টজ RAM এবং এটা Gen 3 আর্কিটেকচারে তৈরি করা হয়েছে এবং এটার প্রাইস হতে পারে 50,000 টাকা। আপনি এর প্রসেসর দিয়ে 8K গেমিং এন্ড এডিটিং করতে পারবেন। এবং CPU কুলার হিসেবে ব্যবহার করছি কুলার মাস্টার লিকুইড MD360 RGB লিকুইড CPU কুলার এবং এর সাথে 120mm RGB ফ্যান রয়েছে এবং এটার প্রাইস 13,000 টাকা। এবং মাদারবোর্ড হিসাবে ব্যবহার করছি MSI X570 Unify Wi-Fi MD মাদারবোর্ড। এর মাদারবোর্ড MD7 and 3rd Gen প্রসেসর সাপোর্ট করে, আর আপনার BIOS আপগ্রেড করলে MD লেটেস্ট CPU ব্যবহার করতে পারবেন। আর এতে 4 RAM slot, 3 PCIe 16 4.0 and 2 PCIe 1 4.0 slot, আর 3 M.2 PCIe 4.0 slot রয়েছে। আরও অনেক ফিচার রয়েছে এবং এটার প্রাইস 30,000 টাকা। এবং RAM হিসেবে ব্যবহার করছি Corsair Vengeance RGB Pro 16/16 DDR4 3200 মেগাহার্টজ RAM এবং এটার প্রাইস 15,000 টাকা। এবং গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করছি AMD Radeon RX 6900X। এর গ্রাফিক্স কার্ডে 16GB GDDR6 টাইপ মেমরি রয়েছে, আর ইনফিনিটি ক্যাশ রয়েছে 128 MB, আর বুস্ট ফ্রিকোয়েন্সি 2250 মেগাহার্টজ এবং এটার প্রাইস হতে পারে 100,000 টাকা। আপনারা এর গ্রাফিক্স কার্ড দিয়ে 8K গেমিং করতে পারবেন। এবং স্টোরেজ হিসেবে ব্যবহার করছি Gigabyte Porous 1TB Gen 4 M.2 NVMe SSD, এটার রিড স্পিড 5000 মেগাহার্টজ and রাইট স্পিড 4400 মেগাহার্টজ এবং এটার প্রাইস 20,500 টাকা। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি Corsair RN850 X850 ওয়াট 80+ ভোল্ট সার্টিফাইড পাওয়ার সাপ্লাই এবং এটার প্রাইস 14,000 টাকা। এবং কেস হিসেবে ব্যবহার করছি কুলার মাস্টারবোর্ড MD511 এর কেসের সাথে আসে 3 RGB ফ্যান and 1 non RGB ফ্যান এবং এতে 2 SSD ড্রাইভ and 2 HDD ড্রাইভ রয়েছে এবং এটার প্রাইস 7,000 টাকা। এই পিসি বিল্ডে টোটাল প্রাইস আসে 249,500 টাকা। আপনারা যদি আরো ইনফরমেশন চান তাহলে ডেসক্রিপশন চেক করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার আর সাবস্ক্রাইব করুন। বাই।